হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু প্রেমা প্রীতি ভিলেজ লাইফ। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই। আর আমি চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে দেখো কি কি নিয়ে নিয়েছি। আমি এখানে 2টা লেগ পিস নিয়ে নিয়েছি আর সাথে আরও টুকরা মাংস নিয়ে নিয়েছি। তো আমি এখন এগুলো এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে ছিদ্র করে নেব, যাতে আমার মশলাগুলো এর ভিতরে ভালো করে ঢুকে যায়। তো আমি এখন ঠিক তাই করছি, সবগুলো মাংসের ভিতরে একটু করে ছিদ্র করে নিচ্ছি, যাতে আমার মশলাগুলো মাখায় রেখে দিলে এর ভিতরে যায়। তো আমি এখন এখানে নিয়ে নিয়েছি দই, টমেটো সস, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লেবু, আরও আছে জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ, গোলমরিচের গুঁড়া। এখন এগুলো সব উপকরণ আমি একে একে এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে নিয়ে তারপরে আমি এগুলো ভালো করে মাখিয়ে নেব। তো আমি এখন এগুলো সব একে একে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমার মন মতন বুঝে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মিষ্টি দই ব্যবহার করছি, কারণ আমার কাছে হাতে টক দই ছিল না, আর যার কারণে আমি একটু বেশি করে লেবু দিয়ে দেবো। লেবু দিলে আর মিষ্টি দই দিলে সমস্যা নেই, টক দই হয়ে যাবে আমার। তো আমি এখন টমেটো সসটাও দিয়ে দেবো, সম্পূর্ণ টমেটো সসটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। আর আমি সুন্দর করে ভালোভাবে মাখিয়ে এটি ফুল আধা ঘন্টা রেখে দেবো। আপনারা যদি পারেন আগের দিন পর্যন্ত রেখে দেবেন। আর আমি এই যে আধা ঘন্টা পর আবার ফিরে এসেছি। আমি এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি, আর এই আটাটা দিয়ে আমি এখন কোটটা তৈরি করে নেব। আমি আটার ভিতরে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, এখানে গোলমরিচের গুঁড়া, শুকনো গুঁড়া আর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি এখন চলে যাব আসল কাজে। এই যে আমার এখানে আটা আছে, আর এই যে আমি আধা ঘন্টা পরে আবার মাংসটা দেখাই দিচ্ছি। আমি একটু ভালোভাবে আবার মিশিয়ে নেব, মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি এখন কোট করে নেব। তো এই যে আটার ভিতরে দিয়ে দেব, দিয়ে আমি স্বাভাবিক জলের ভিতর একটু করে নিব, চুবাই নিব। নেওয়ার পরে আমি আবার এই যে আটাটা দেব, দিয়ে আমি এবার রেখে দেব। ঠিক এভাবে আপনারাও করে নেবেন, খুব সহজেই সুন্দরভাবে হয়ে যাবে। তো এবার আমি চলে যাব চুলায়। এই যে চুলায় আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে বেশি পরিমাণে তেলটা গরম করা যাবে না, অল্প পরিমাণে গরম করতে হবে। আর গরম করে নেওয়ার পরে আমি যে এর ভিতরে কোট করে রেখেছিলাম যে মাংসটা, সেটা এখন দিয়ে দিচ্ছি। এই একদমই জালটা নিম্ন পর্যায়ে দিতে হবে, জাল অতিরিক্ত দেওয়া যাবে না, দিলে কিন্তু পুড়ে যেতে পারে। এই যে আমার এই পর্যায়ে চলে এসেছি, দেখেন আমি এবার আপনাদের সামনে গুছিয়ে নিয়ে চলে এসেছি। সাথে নিয়ে নিয়েছি একটু টমেটো সস। আহা, আমার এখনই লোভ লেগে যাচ্ছে, এত দারুণ হয়েছিল খেতে, অসাধারণ। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের জন্য আমি ঠিক সেভাবে ভিডিও তৈরি করব। তো এখানেই বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।